এবার গরমকে সঙ্গে করে প্রচন্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত 2 দিন ধরে অস্বস্তিকর আবহাওয়া থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়েই এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই রকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলায় ইতিমধ্যেই শেষের মুখে বসন্তকাল, তাই গত কয়েক মাসের তুলনায় এখন বেশ খানিকটা বদলেছে প্রকৃতির রূপ। সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে পারদের অঙ্কটা। রীতিমতো গ্রীষ্মের পরিস্থিতি তৈরি হয়েছে বসন্তের মাঝেই। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় শুরু হয়েছে তাপপ্রবাহের মতন পরিস্থিতি। চৈত্র মাসে 40 ডিগ্রির গণ্ডি পেরিয়ে গিয়েছে একাধিক জেলার তাপমাত্রা। আজ থেকে দক্ষিণবঙ্গের আরো বেশ কিছু জেলায় রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস। ফলে আগামী দিনে অস্বস্তি আরো বাড়বে। জানা গেছে এই মুহূর্তে ঝাড়খণ্ড, বিহার থেকে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত তৈরি হচ্ছে একটি নিম্নচাপ অক্ষরেখা। এর ফলে দক্ষিণ পশ্চিম দিক থেকে আসা বাতাস ঢুকে তৈরি হতে পারে বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার থেকেই আবহাওয়া বদলে যাবে রাজ্য জুড়ে। বৃষ্টি হবে জেলায় জেলায়। আজ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই। তবে আজ তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের বিভিন্ন স্থান দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে গেলেও সিলেট বিভাগ ও এর পার্শ্ববর্তী এলাকায় তাপপ্রবাহ ছিল না ও নিয়মিত বৃষ্টিপাত হচ্ছিল। এইবার সিলেট বাসিন্দাদের জন্য খারাপ সংবাদ হলো সিলেট বিভাগেও তাপপ্রবাহের ছোঁয়া লাগতে যাচ্ছে আগামী 7 এপ্রিল থেকে ও এর পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির পরিমাণ অনেক হ্রাস পাবে। সেই সঙ্গে ভ্যাপসা গরম বৃদ্ধি পেতে পারে। অপরদিকে আগামী 14 থেকে 16 এপ্রিল এর ভেতরে দেশের দিকে একটি বৃষ্টি বলয় আসার সম্ভাবনা আছে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। বাই বাই গাইজ।